অবশেষে আমরা আর কেউ কথা রাখিনি, অথচ কত সহস্র প্রতিশ্রুতির প্রদীপ জ্বেলেছিলাম দুজনে মিলে। তুমি বলেছিলে, যাই হয়ে যাক হাতটা ছেড়ো না, কিন্তু পরিস্থিতির অজুহাতে তুমি ঠিকই হারিয়ে গেলে কুধুলির ওপারে। তোমার ওই থাকবো বলা কথাগুলো আজ কেবল আমার নির্ঘুম রাতে দীর্ঘশ্বাস হয়ে দেওয়ালে প্রতিধ্বনি তুলে। তুমি থাকবে বলে থাকুনি, সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দিয়েছ নতুন কোনো ঠিকানায়, যেখানে হয়তো আমার কোনো অস্তিত্বই নেই। আর আমি, আমার গল্পটা আরো করুন। আমি বলেছিলাম তোমাকে ভুলে যাব, তোমার স্মৃতিগুলোকে ধুলো বালির মতো ঝেড়ে ফেলবো মন থেকে, কিন্তু কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমি ভুলবো বলেও শেষ পর্যন্ত তোমাকে ভুলতে পারিনি। এক অদ্ভুত মায়া আস্তে পিষ্টে জড়িয়ে আছে আজও। প্রতিটি পরিচিত গলি, প্রতিটি গানের সুর আর প্রতিটি বিষণ্ণ বিকেলে আমাকে মনে করিয়ে দেয় তোমার সেই মায়াবী হাসিটা। তুমি খুব সহজেই প্রস্থান করতে পেরেছো, কিন্তু আমি রয়ে গেছি সেই পুরনো স্টেশনে, যেখানে শেষবার তোমার ছায়া দেখেছিলাম। আসলে কারো কারো ভাগ্য এমনই হয়, ভুলতে চেয়েও যারা ভুলতে পারে না, তারাই আগলে রাখে এক বুক শূন্যতা। তুমি নেই, অথচ তোমার না থাকাটা আমার জীবনের সবচেয়ে বড় উপস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমাদের এই না রাখা কথার মিছিলে জয়ী হয়েছ তুমি, কারণ তুমি মুক্ত হতে পেরেছ। আর আমি পরাজিত হয়ে বেঁচে আছি এক রাশ মিথ্যে আশার স্মৃতি নিয়ে। তুমি থাকবে বলেও থাকুনি, আর আমি ভুলবো বলেও আজও মনে আমার প্রতিটা নিঃশ্বাসে অনুভব করি আমাদের ভালোবাসাটা এভাবে অসম্পূর্ণ থেকে গেল, কোনো এক না বলা গল্পের মতো।